তো গিয়েছিলাম বন্ধুর ভাগ্নের জন্মদিনে, আর ভাগ্নে তো আসার সাথে সাথে একদম মজা করা শুরু করে দিয়েছে। দেখো, বাচ্চা কাচ্চারা যদি একটু মজা না করে, হই হুল্লোড় না করে, তাহলে কিন্তু সত্যিই ভালো লাগে না। তো যাই হোক, চলে আসলাম খাবারের টেবিলে, আর টেবিলে আসার সাথে সাথে চলে আসলো স্টার্টার। আর স্টার্টারে ছিল কিন্তু চিকেন শাটে, আর চিকেন শাটে কিন্তু আমার অল টাইম ফেভারিট বস। দেখো, চিকেনের সব আইটেমই ফেভারিট, কারণ আমি ভাই লোহা খায় না শক্তে আর গু খায় না গন্ধে, এরকম একটা ব্যাপার। তো আমি তো সব কিছুই খেতে থাকি। তো যাক, টেবিলে চলে আসলো মেইন কোর্স, আর মেইন কোর্সে ছিল কিন্তু চিকেন বিরিয়ানি, আর তার সাথে ছিল কিন্তু একদম লাল লাল চিকেন কষা। আর এই চিকেন কষা দিয়ে চিকেন বিরিয়ানি খাওয়ার কম্বোটা কিন্তু আমার সেই লেভেলেরই লাগে। দেখো, আমি কিন্তু লোভের চোটে কথাই বলতে পারছি না, জিভে কিন্তু ঝোল চলে আসছে। আর এই চিকেন বিরিয়ানি আর চিকেন কষাটা খাওয়ার সাথে সাথে টেবিলে চলে আসলো কিন্তু চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো যাক, আমি চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে থাকি। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।